হ্যালো বন্ধুরা, অনিন্দিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বুঝতেই পারছেন আজকে আপনাদের জন্য আমি কি রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে আপনাদের জন্য আমি বানাতে চলেছি কিভাবে সহজে গ্যাস ওভেনে হ্যান্ডমেড কেক তৈরি করা যায়। এই করোনার সময় বাইরে খাবার খাওয়াটা মোটেই হাইজেনিক নয়, তাই বাচ্চাদের জন্য এবং হঠাৎ করে কারো জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার জন্য চটপট বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটি। বেশি কথা না বলে ঝটপট চলে যাই আজকের এই রেসিপির দিকে। যাওয়ার আগে বলে দিই, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অনেক শেয়ার করবেন, যাতে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি। তাহলে যাওয়া যাক রান্নাঘরের দিকে। কেক বানানোর জন্য আমরা এখানে একটা এরকম সিলভারের বাটি নিয়ে নিয়েছি। যে কোনো সাইজের বাটি আপনারা নিতে পারেন, কিন্তু মনে রাখবেন সেটা যেন সিলভারের বাটি হয়, তাহলে কেকটা ভালো সুন্দরভাবে উঠে আসবে। আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটাকে এবার আমরা ভালো করে অয়েল ব্রাশ করে নেব। বাটিটা অয়েল ব্রাশ হয়ে গেলে এরপরে আমরা এতে সামান্য ময়দা ছিটিয়ে দেব। আপনাদের কাছে যদি কেক পেপার থাকে তাহলেও কিন্তু আপনারা অয়েলের পরে সেটা দিয়ে কেকের ব্যাটারটাকে এতে দিতে পারেন। আর না থাকলে অয়েল ব্রাশ করে এইভাবে ময়দা মাখিয়ে নিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এরপর এটাকে আমরা সাইডে রেখে দেব। এবার আমি একটা মিক্সিং বোলে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ কোকো পাউডার, কারণ আমাদের কেকটা কিন্তু চকলেট কেক। দিয়ে দিচ্ছি 1/2 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এরপরে মিশ্রণটাকে আমরা ভালোভাবে ছেঁকে নেব। চালার পরে যে দলা দলা অংশটা আমরা পাবো সেটাকে ফেলে দেব। একটা মিক্সি নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। যেহেতু আমি 1 কাপ ময়দা দিয়েছি তাই দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 কাপে সামান্য কম সাদা তেল। এরপরে দেব 2টো ডিম। 1 কাপ ময়দায় লাগবে 2টো ডিম। ভীষণ সহজ এই রেসিপিটা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরপর এটাকে আমরা মিক্স করে নেব। খেয়াল রাখবেন মিক্সটা যেন খুব ভালোভাবে হয়। দেখুন আমাদের মিক্সটা কিন্তু খুব স্মুথ তৈরি হয়েছে, পুরো ক্রিমের মতো, একটুও চিনির দানা নেই। এরপরে আমরা এই ব্যাটারটার মধ্যে এই পুরো মিশ্রণটাকে ঢেলে দেব। সমস্ত মিশ্রণটাকে ঢেলে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সব কিছুকে একসাথে মিক্সড করে নেব। আমাদের ব্যাটারটা একটু টাইট হয়ে গেছে, তাই এতে আমরা সামান্য দুধ অ্যাড করব। দুধটা আপনারা বুঝে দেবেন। ব্যাটারটা যদি খুব টাইট হয়ে যায় তাহলে সামান্য করে দুধ দেবেন। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে খুব ভালোভাবে 15 থেকে 20 মিনিট আমরা ব্যাটারটাকে মিক্সড করব। যত ভালো ব্যাটারটা আপনি মিক্স করবেন আপনার কেকটা ততই ফ্লাফি এবং নরম তৈরি হবে, তাই এই সময় কিন্তু একটু পরিশ্রম করতেই হবে। আমি এখানে এরকম একটা ডেচকি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে এরকম বড়সড় যে কোনো পাত্র থাকলে আপনারা নিতে পারেন, যেটা ঢাকনা খুব সুন্দরভাবে আটকানো যাবে এমন কিছু।
এই লবণটা আমি আগেরবার যখন কেক করেছিলাম তখন ব্যবহার করেছিলাম, ওটাকেই আবার গুছিয়ে রেখে দিয়েছি। এতে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এবার এটাকে মিডিয়াম হিটে রেখে 3 থেকে 4 মিনিট গরম হতে দেব। কেকটিকে বেকে দেওয়ার আগে আপনাদের আমি আবারও জানাই, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অনেক শেয়ার করবেন, যাতে আরও দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেল থেকে আরও মজাদার রেসিপি দেখতে পারে। তাহলে ঝটপট কেকটিকে আমরা বেকে বসিয়ে দিই। খুব সাবধানে বসাবেন, কারণ অনেকটা হিট হয়ে গেছে। এরপরে এটাকে চাপা দিয়ে দিলাম। গ্যাসটাকে আমরা মিডিয়াম হিটে দিয়ে রাখবো। এইভাবে এটাকে 35 থেকে 40 মিনিট রান্না হতে ছেড়ে দেব। প্রায় 45 মিনিট হয়ে গেছে, আসুন দেখা যাক আমাদের কেকটা হলো কিনা। ওয়াও, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। কেক যত বেশি ফুলবে কেক ততই সফট তৈরি হবে। একটা টুথপিক দিয়ে চেক করে নেব কেকটা আমাদের হয়েছে কিনা। চেক খেলাম সাবধানে, দেখুন টুথপিকের গায়ে কিন্তু একটুও কেক লেগে নেই, তার মানে আমাদের কেকটা হয়ে গেছে। এরপরে গ্যাসটা অফ করে কেকটা ঠান্ডা হতে দেব। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এরপরে কেকটাকে হালকা আমরা ডেকোরেশন করে নেব। হালকা করে চাকু দিয়ে চারিদিকটা ছাড়িয়ে নেব। তারপরে একটা প্লেটের সাহায্যে ভালো করে ঢেলে নেব। দেখুন আমাদের কেকটা কত নরম হয়েছে। সামান্য কোকো পাউডার একটা ছাঁকনির সাহায্যে নিয়ে কেকের উপরে এভাবে ছড়িয়ে দেব, তাহলে কেকটার একটা সুন্দর ফিনিশিং আসবে, দেখতে সুন্দর লাগবে। এরপরে ছোট ছোট জেমস দিয়ে আমরা এটাকে ডেকোরেট করে নেব। আমি জেমস দিয়ে কেকটাকে সাজিয়ে নিলাম। আপনারা চাইলে অন্য কোনো ডেকোরেশনের জিনিসও ইউজ করতে পারেন, চাইলে ক্রিমও ইউজ করতে পারেন। আমার কাছে চটজলদি যেটা ছিল আমি সেটা দিয়ে এটাকে ডেকোরেট করে নিয়েছি। তাহলে বন্ধুরা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এই সুন্দর কেকটি, আর আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।